এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভিডিও, এটা আমাকে ধরো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি 10 পিস মাল সেল করতে যাচ্ছি। আমার হাতে ফাঁদ দেখাচ্ছে, আমি দাঁড়ান। আমার হাতে মোট 10 পিস ফাঁদ আছে, ঘরে আছে 2টা, মোট 10 পিস। মানে ওই 2টা আমি রেখে দিছি, এখনো কমপ্লিট হয়নি, বাঁধা কমপ্লিট হয়নি। ওই 2টা এখন বাঁধা লাগবে আর কি। তো আমি আপনাদের একটু প্রমাণ সহ ফাঁদগুলো দেখাচ্ছি এবং ডায়েরিতে লিখে রাখি যে কোথায় কোথায় এই ফাঁদগুলো যাবে এবং এই ফাঁদের সাথে আরও কি যায়। তো একটু লাইনে থাকেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের ডাহুক পাখি। এটার প্রাইস ফিক্সড 1000 টাকা। এইটা যাবে আপনার হচ্ছে টাঙ্গাইলে, ঘাটেইয়াল, অত নাম মনে নেই। আমি আমার নোটপ্যাড আছে, সব কিছু আমার নোটপ্যাডে লিখে রাখি। আমার নোটপ্যাডে আমি সব কিছু আপনাদের দেখাই দিচ্ছি এবং শেয়ার করতেছি। আমার এই নোটপ্যাডে সব কিছু দেওয়া আছে, মানে কোথায় কোথায় আমি ফাঁদগুলো সেল করি, কত দামে সেল করি, সব কিছু দেওয়া আছে। ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, সব কিছু দেওয়া আছে এখানে। কেউ আমাকে এই পর্যন্ত মানে চিটার, বাটপার বা টাকা মেরে খাইছি এই ধরনের কোনো কথা বলার সাহস নেই কার। আর কেউই এই ধরনের কথা আমাকে এ পর্যন্ত বলেনি। আর আমি কুরিয়ার সার্ভিস খরচ ফার্স্ট টাইম 150 টাকা নিয়ে নিই সবার কাছ থেকেই। তারপর কুরিয়ারে যখন আপনারা হাতে মাল পাবেন, তখন কুরিয়ারে মালটা পাবেন, তখন কুরিয়ারের সার্ভিসে বাকি টাকাটা দিয়ে দিবেন। এক কথায় ক্যাশ অন ডেলিভারি, যা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। অর্ডার করতে হলে 150 টাকা আমার বিকাশে দেওয়া লাগবে এবং এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, হাঁস পাখি, এই ধরনের পাখিগুলো ধরতে পারবেন। ফোন দিলে আমার সাথে আলোচনা করে নেবেন এবং কোথায় কিভাবে নেবেন সেগুলো আমাকে বলবেন। আমি ওই ঠিকানাগুলো আমার নিজের খাতায় আমি লিখে রাখি। তো আর একটু ফাঁদগুলো দেখাতে যাচ্ছি, একটু ভালো করে দেখেন। আর একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফাল্গুনগুলো, এই যে এই যে এই যে এই যে সব এক মাপে কাটা হয়, এক মাপে সব কিছু কমপ্লিট করা লাগে। আর প্রত্যেকটা জিনিসের একটা মাপকাঠি থাকে, যার কারণে ওই মাপ অনুযায়ী আমার সব কিছু আসলে বানানো লাগে এবং এগুলো তৈরি করা লাগে। এগুলোর প্রাইস ফিক্সড প্রাইস, আমি 500 টাকা করে বিক্রি করে এবং আজকে 5000 টাকার মাল একদিনে সেল করতে যাচ্ছি। কেউ যদি আমার কথা বিশ্বাস না করেন, আমার কোনো কিছু করার নেই। তো এখন বিষয় হলো যে অনেকে আছে, ভাই 300 টাকায় হবে না, ভাই 400 টাকায় হবে না। আপনারা যেখান থেকে পারেন সেখান থেকে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে কখনো জোর করব না যে ভাই আমার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন। আপনার পোষালে, আপনার ভালো লাগলে আপনি নেবেন। আর যদি ভালো না লাগে, আমি তো জোর করছি না বা আপনাদের পাও ধরছি না যে ভাই নেন নেন নেন। কারণ এটা তৈরি করতে আমার অনেক পরিশ্রম হয়। আর এইটা যেহেতু চায়না জিনিস, সেহেতু 2.5 থেকে 3 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তাই যাদের ভালো লাগবে তারা নেবেন, তারা ফোন দিবেন। অযথা বিরক্তি করবেন না ফোন দিয়ে যে ভাই কেমন কি হ্যান ত্যান 717। এগুলো ভাই আমার অনেক সময় দাম আছে, আমি অনেক ব্যস্ত মানুষ, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করে থাকি, আর এগুলো বানাতে আমার অনেক সময় লাগে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা
কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, যারা নতুন আছেন তাদেরকে বলতেছি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।